দিদি মাঠে ঘুরতে এসেছি। আছিস এই লঙ্কাটা কি সুন্দর হয়েছে দেখবি আয়। কার বাগানে এসে লঙ্কা ছিঁড়ে নিচ্ছিস কেন? তাড়া দেবে ভাই, চলে আয়। কত খুঁজে পাচ্ছি না। এ দিদি এখানে দেখ কত বড় বড় ঝিঙে। কোথায়? দেখতে পাচ্ছি না তোকে। এইখানে এই দেখ কত বড় বড় ঝিঙে। ও দাঁড়া দাঁড়া, ইয়ে কি রে, ইয়ে এত বড়? হ্যাঁ ভাই এদের বাগান থেকে পালাই, চল, তাড়া দেবে বাঁশ নিয়ে। চল চল। ঝিঙে ফুল এত বড়? ওরে বাবা, পড়ে যাচ্ছে। এই, পড়িস না রে, পড়িস না। আরে পড়ে যাবি। আরে এই চলে চলে দড়ি ছিঁড়ে চলে যাচ্ছিস তো। এই দিদি বাগানের মালিক চলেছে, চল চল পালাই। এই ওটা মালিক? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা মালিক তাই? ঠিক করে দেখ তো, দেখতে পাচ্ছি না ভালো করে। হ্যাঁ হ্যাঁ ওটা মালিক যেটা বসে আছে। এই গেছে, চল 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 ভাই চল। চলেছে, চল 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 চল। আচ্ছা মনে হয় লোকের বাগান। এমন একটা গান মনে পড়ছে, আমি জানি কি বলবো। সন্ধ্যেবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।